জিওলাইট এবং চুন এর পার্থক্য ও কাজ। জিওলাইট হলো অসুস্থ হলে তার প্রতিকার, চুন হলো অসুস্থ হতে না দেওয়া। আমাদের পুকুরের তলানিতে জমে থাকা যে অর্ধপচা জৈব পদার্থ, অবশিষ্ট খাদ্য, মাছের মলমূত্র, জিওলাইট একে পচতে সহযোগিতা করে না। এটা পচে আস্তে আস্তে এখান থেকে যে অ্যামোনিয়া তৈরি হয় এবং খারাপ জীবাণু তৈরি হয়, সেই অ্যামোনিয়াকে জিওলাইট শোষণ করে, খারাপ জীবাণুকে ধ্বংস করে, পানির অক্সিজেন লেভেলটা ঠিক রাখে, একটা নিরাপদ পরিবেশ তৈরি করে। কিন্তু চুন জৈব পদার্থ, এই অবশিষ্ট খাদ্য, মাছের মলমূত্র যা কিছু থাক তাকে দ্রুত পচতে সহযোগিতা করে। এখান থেকে সে অ্যামোনিয়াকে রিডিউস করে, পানি এবং মাটিকে সে জীবাণু মুক্ত করে, এর পিএইচ মানকে নিয়ন্ত্রণ করে, বেড়ে গেলে সে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসে। মাটি পানির পিএইচ মান নিয়ন্ত্রণ করে, মাটি পানিকে জীবাণু মুক্ত করে, অর্থাৎ সম্পূর্ণ একটা স্বাভাবিক পরিবেশ সবসময় চুন তৈরি করে, এটাকে খারাপ পর্যায়ে যেতে দেয় না। অন্যদিকে চুনের যে বাজার মূল্য এবং জিওলাইটের বাজার মূল্য অনেক ব্যবধান। তো আমরা যদি পুকুর প্রস্তুতিতে প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে চুনের প্রয়োগ করি এবং মাসিক পরিচর্যায় যদি সঠিক মাত্রায় আমরা চুন লবণের প্রয়োগটা করি, তাহলে আমাদের এই জিওলাইট ব্যবহার করার কোনো প্রয়োজনই হয় না। এখন সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে যে আপনি আপনার চাষের পুকুরের পরিবেশ চুন দিয়ে ঠিক রাখবেন, না পরিবেশ নষ্ট করার পরে জিওলাইট দিয়ে তাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে সাহায্য করবেন বা সহযোগিতা করবেন।